গুড মর্নিং। আমাদের ব্রেকফাস্ট চলে এসছে আর আমাদের গাড়িও কিছুক্ষণের মধ্যেই আসবে, তাই তাড়াতাড়ি ব্রেকফাস্ট সেরে আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। ব্রেকফাস্টে দেখুন কী কী আছে। এই স্যান্ডউইচ, উপমা, এদিকে ঠান্ডা লেবু, তরমুজ, আর ওদিকে বয়েলড এগ। চলুন তাড়াতাড়ি স্টার্ট করে দিই। এই আমাদের গাড়ি চলে এসেছে। আজকে আমরা 7 পয়েন্টের পুরো সাফারি করতে যাব। তো চলুন, আর অনেক দেরি হয়ে গেছে, বেরিয়ে পড়ি। আমরা প্রথমে দেখে নেব মূর্তি নদী, তারপর ঝালং, অ্যাপেল স্টোন, বিন্দু, রকি আইল্যান্ড, সুলতানেখোলা, আর তারই সাথে সামসিং টি গার্ডেন। আমরা আমাদের পথে যেতে যেতে এত সুন্দর চা বাগান দেখে আর নিজেদেরকে ধরে রাখতে পারলাম না, তাই এখানেই নেমে একটুখানি ড্রোন ফুটেজ নিলাম। এই জায়গাটার নাম হচ্ছে চিলাবাড়ি। তো এইখানকার ভিউটাও বেশ সুন্দর, সামনেও ভালো পাবো। বেশিক্ষণ এখানে ওয়েট করবো না, কারণ আমাদের সারা দিনের জন্য 7খানা পয়েন্ট করতে হবে, তাই তাড়াতাড়ি আমরা এখান থেকে এগিয়ে যাবো। লাটাগুড়িতে আমরা গতকালকে যে জঙ্গল সাফারিটা করেছি, সেটা আপনারা এখানে এসে মানে মূর্তিতে এসে এখানেও একটা পয়েন্ট আছে যেখান থেকে আপনারা জিপসি বুক করে ওই জঙ্গল সাফারিটা করতে পারেন। এদিকে আছে মূর্তি বনানী ইকো ট্যুরিজম সেন্টার, যেটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের। এই সামনে মূর্তি ব্রিজ আর মূর্তি নদী পাবেন, আর এদিকেই আছে জঙ্গল সাফারির এন্ট্রি পয়েন্ট। এখানে আপনি টিকিট আর গাইড পেয়ে যাবেন, আর এখান থেকে আমরা গতকালকে যে জঙ্গল সাফারিটা করেছি এটাও করতে পারবেন। আমরা এখন চলে এসেছি মূর্তিতে বলতে পুরো মূর্তি নদীতে এখন দাঁড়িয়ে, আর উপরেই আছে মূর্তি ব্রিজ। দারুণ সুন্দর একটা জায়গা। আর এখানে যেহেতু পাথরের পরিমাণ বেশি আছে, সেই কারণে জল একদমই স্বচ্ছ, এতটাই স্বচ্ছ একদম নিচে যে মাছগুলো খেলা করছে সেই মাছগুলো পর্যন্ত দেখা যাচ্ছে। আপনাদের দেখাচ্ছি, এই যে নিচে মাছগুলো পর্যন্ত স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এখন আমরা মূর্তি নদী থেকে বেরিয়ে যাব কুমানির দিকে। ডান দিকে এই রাস্তা চলে যাচ্ছে আলিপুরদুয়ারে, কিন্তু আমরা সামনে এগিয়ে যাব কুমানি হয়ে ঝালং আর বিন্দুর দিকে। ব্রিটিশরা অনেক আগে কিছু পরিবার নিয়ে এই সুন্দর গ্রামটি তৈরি করে, আর সেই সময় থেকে গ্রামটি তেমনই রয়ে গেছে, আর এর নাম শিবচু গ্রাম। আমরা যাচ্ছি ঝালংয়ের দিকে, আর পথে এই জায়গাটা গৈরিবাস নামেই পরিচিত। আমরা সেই গৈরিবাস নয় যেখানে আমরা সান্দাকফু যাওয়ার পথে পেয়েছিলাম, এটা হচ্ছে আর একটা গৈরিবাস। তো এখানে রাস্তার দুধারে দু ধরনের প্লান্টেশন করা হয়েছে, একদিকে রাবার গাছ আর একদিকে কফি গাছ। প্রতিটা রাবার গাছে সামান্য চিড়ে দেওয়া হয়েছে। রাবার গাছের যে লিকুইড রসটা সেটা কালেক্ট করার জন্য নিচে একটা ছোট কন্টেনার রাখা আছে, আর সেটার মধ্যে যাতে নোংরা না পারে প্লাস্টিক দিয়ে কভার করে রাখা আছে। ওই দিকটা ছিল রাবার গাছ, আর এই দিকে যে প্লান্টেশন করা হয়েছে এই দিকে হচ্ছে সমস্ত কফি গাছ। কফি গাছ সাধারণত ছাওয়াতেই হয়, নাহলে মরে যায়, সেই কারণে এই বড় বড় গাছের তলাতেই এই কফি গাছগুলো চাষ করা হচ্ছে। এই হচ্ছে কফি সিড। তো এখানে আমরা দেখালাম কিভাবে রাবার গাছ থেকে রাবার কালেক্ট হয়, আর এখানে কিভাবে কফি চাষ হয়। তো চলুন এবার ঝালংয়ের দিকে। আমরা এখন চলে এসেছি ঝালং ভিউ পয়েন্টে, গৈরিবাস ভিউ পয়েন্টও বলা হয়ে থাকে। নিচে ওই দেখতে পাচ্ছেন এই গ্রামটাকে বলা হয় ঝালং গ্রাম, আর ওই পারে হচ্ছে ভুটান, আর এই মাঝখান থেকে বয়ে চলেছে জলঢাকা নদী। আমরা এখন এগোবো বিন্দুর দিকে, যেখানে একটা এই নদীর উপরেই একটা ব্যারেজ করা হয়েছে, সেটাও দেখব। সামনে ভুটান,
চায়না আর ইন্ডিয়ার বর্ডারও আছে সামনে। আমরা যদি ক্লিয়ার ওয়েদার পাই স্নো ক্যাপ মাউন্টেনগুলো আমরা দেখতে পারবো। তো চলুন এগিয়ে যাই। ঝালং পেরিয়ে আবার একটা সুন্দর গ্রামে এসে উপস্থিত হলাম। এই গ্রামটি হলো পারেন, আপনারাও আসতে পারেন। আমরা এখন চলে এসেছি বিন্দু ব্যারেজের সামনে। এই বিন্দু ব্যারেজটা তৈরি করা হয়েছে জলঢাকা নদীর উপরে। সামনে এই ব্যারেজটা এখনো পর্যন্ত গেট ওপেন নেই, কিন্তু সাইড দিয়ে অনেকটা চুইয়ে চুইয়ে জল পড়ছে। আর এখানে যে জলের কালারটা একদম ক্রিস্টাল ক্লিয়ার আর নীল, দারুণ লাগছে, দারুণ। লোকাল ফ্রুট ছাড়াও এখানে অনেক দোকানেই ভুটানের লোকাল চকলেট পাবেন। প্যারেন গ্রামের মধ্যে এখন আমরা চলে এসেছি অ্যাপেল স্টোনে। অ্যাপেল স্টোন নামটা দেওয়া হয়েছে এই বড় পাথরটির জন্য, কারণ আপনি দেখতে পাচ্ছেন পাথরের এই নিচটা একটু ভেঙে গেছে, আর এই জন্যেই এটাকে একটা খাওয়া আপেলের মতো দেখাচ্ছে, তাই জন্য এই জায়গাটার নাম অ্যাপেল স্টোন। আর অ্যাপেল স্টোনের পাশেই আছে এই হোটেল অ্যাপেল স্টোন। আমরা যে ব্যারেজটা ঘুরে এলাম এইমাত্র, সেইখানে যাওয়ার আগে এখানে খাবার অর্ডার দিয়ে গিয়েছিলাম। তো এখানে এখন আমরা আমাদের লাঞ্চটা সেরে নেবো, তারপরে আবার বেরিয়ে পড়বো। আর এই দিকটা দেখুন, যা স্টোনের পাশ দিয়ে যে ঝর্ণাটা নেমে আসছে, অপূর্ব লাগছে, অপূর্ব। রিসোর্ট থেকে বেরোনোর সময় বলা হয়েছিল আপনারা আপনাদের লাঞ্চটা অ্যাপেল স্টোনে গিয়ে করবেন। তো এই হোটেল অ্যাপেল স্টোনে আমরা এসে গেছি। যে ভিউটা অসাধারণ, এখানে খাওয়ার যে অনুভূতিটা একটা অন্য মাত্রায় এনে দেয়। এই যে ঝর্ণার আওয়াজটা শুনতে পেয়ে, এই ঝর্ণার আওয়াজের সাথে এত সুন্দর পরিবেশে দারুণ অ্যাম্বিয়েন্স, দারুণ অ্যাম্বিয়েন্স। তাড়াতাড়ি খেতে খেতে আপনাদের দেখাতেই ভুলে যাচ্ছিলাম। তো এই যে খাবারের আইটেমটা অনেকটা খাওয়া সেরেও ফেলেছি। কাঁচা থালায় খেতে দেওয়া ভাত, এদিকে কপি আলু ভাজা খাওয়া হয়ে গেছে, এদিকে একটা লঙ্কার আচার টাইপের, আর এদিকে একটু স্যালাড আর পোস্ত আর ডাল। দারুণ খেতে, দারুণ খেতে। আমিও আপনাদের রেকমেন্ড করবো। এই আমরা থালিটা নিয়েছি, আর কী কী এখানে পাওয়া যায় সেটা আপনাদের একটা মেনু কার্ডটা অবশ্যই দেখাবো। দারুণ জায়গা, দারুণ জায়গা। আমরা বিন্দু থেকে কুমানি না হয়ে আরেকটা শর্টকাট রুট ধরে ডাইরেক্ট চলে এসেছি রকি আইল্যান্ডে। রকি আইল্যান্ড সত্যিই দারুণ জায়গা। আমরা যে বিন্দুতে গিয়েছিলাম সেইখানটা তো ব্যারেজ করা ছিল, কিন্তু এখানে ব্যারেজের কোনো ব্যাপার নেই। দুই পাহাড়ের মাঝখানে খুব সুন্দরভাবে এই নদীটি বয়ে চলেছে। নদীর জল একদম ক্রিস্টাল ক্লিয়ার, এত সুন্দর জল, নীল, একদম নীল আর ক্লিয়ার যে জল, দারুণ দেখতে লাগে, দারুণ দেখতে লাগে। আপনারা যদি 7 পয়েন্ট দেখতে আসেন তাহলে এই জায়গাটাতে অবশ্যই আসবেন, হাইলি রেকমেন্ডেড। এতটাই পরিষ্কার জল যে নদীর নিচে, অনেক নিচে পর্যন্ত যে বড় বড় বোল্ডার বা পাথরগুলো আছে সেইগুলো পর্যন্ত স্পষ্টভাবে দেখা যাচ্ছে, স্পষ্ট ঝকঝক করছে জল। দূর পর্যন্ত যেখানেই দেখেন একদম ঝকঝক করছে জল। রকি আইল্যান্ড থেকে আমরা এখন চলে এসেছি লালিগুড়াসে। লালিগুড়াস জায়গাটা
একটা পার্টিকুলার নাম দিয়ে রেখেছে, কিন্তু এই জায়গাটার নাম হচ্ছে সামসিং টি গার্ডেন নামে এই পুরো জায়গাটা প্রসিদ্ধ। কারণ এই সামসিং টি গার্ডেন প্রায় 11-12 কিলোমিটার জায়গা জুড়ে পুরো এলাকাটায় চা চাষ হয়। আর আমার এই পিছনেই দেখতে পাচ্ছেন এই নিচের জায়গাটি হচ্ছে এই লালিগুড়াসের পিকনিক স্পট। এখানে গাড়ি নিয়েও নিচে নামা যায়, আর ওই জায়গাটাতে আপনারা পিকনিক চাইলে করতে পারেন। সন্ধে হয়ে গেছে বলে জায়গাটা ভালো করে এখন দেখানো যাচ্ছে না, নইলে নিচে নেমে আপনাদের ভালোভাবেই দেখানো যায়, কিন্তু যতক্ষণে নামবো ততক্ষণে আরোই অন্ধকার হয়ে যাবে। তো এখন আমরা আমাদের কানভাসে ফিরে চলি। তা আমরা এই সাফারি সেরে এই জাস্ট ফিরলাম, আর রিসেপশনে আসার সময় বললাম যে 2 কাপ আমাদের জন্য চা দিয়ে যাওয়ার জন্য। তো সাথে সাথেই চা চলে এসছে। এই যে, শুধু তাই নয়, আমরা আমাদের বেডটাকে একদম অগোছালো করে গেছিলাম, তো রুম সার্ভিস হিসেবে একদম নিট অ্যান্ড ক্লিন করে আবার সাজিয়ে গুছিয়ে দিয়ে গেছে। তো একটু চা খেয়ে নিই, তারপরে এখানে আমরা যেখানে স্টে করছি এখানে রাত্রের ভিউটা কেমন লাগে সেটা আপনাদের দেখাই। আমরা তো স্টে করছি কটেজে, কিন্তু এখানে কটেজ ছাড়াও যে 2খানা বিল্ডিং আছে সেখানকার কি রুম আছে না আছে সেটা আপনাদের একবার ঘুরে দেখায়, দারুণ লাগবে। এখন আমরা 3 বেডেড একটা রুমের মধ্যে প্রবেশ করছি। দেখুন এখানকার লাক্সারিয়াস এই রুমটা, দারুণ ফাটাফাটি। এখানে ডাবল বেডের একটা বেড আছে, আর এটা একটা সিঙ্গেল বেড। এই দিকটা থেকে রিসর্টের দিকটা দেখা যাবে, লন এরিয়াটা। আর এই দিকের এই জানলাটা সরালেই দেখতে পাবেন পিছনের জঙ্গলটা। আর এখানে তো দেখতে পাচ্ছেন সমস্ত রকম সুবিধা, আপনারা তো দেখতেই পাচ্ছেন, টিভি, এদিকে উপরে এসি, গ্রীষ্মকালে এলে কোনো রকম অসুবিধা হবে না। আর ছোটোখাটো জিনিসের উপরেও এখানে নজর দেওয়া হয়েছে, যেমন এই রেফ্রিজারেটরটা, আর এগুলো তো ওয়েলকাম কিট হিসেবে এগুলো থাকেই। এবার যেখানে প্রবেশ করছি সেটা হচ্ছে বাথরুমটা দেখুন, আওয়াজটা হয়তো একটু ইকো হচ্ছে। এখানে আপনি আপনার জিনিসপত্র রাখতে পারেন, টাওয়েলস দেওয়া আছে, বড় বড় দুদিকে 2টো আয়নায় খুব বড় বড় দেওয়া হয়েছে। তার সাথে হচ্ছে এই বাথটাবটা বিশাল আর খুব সুন্দর, একদম ফ্যান্টাস্টিক। এদিকে বেসিং, দারুণ আমার দারুণ লেগেছে। আরেকটা রুম দেখতে পাবো, সেখানে আরেকটা সিঙ্গেল বেডরুম আছে। এখানে আরেকটা রুম দেখে নিই, এটা সিঙ্গেল বেডরুম, এটাও কম কিছু যায় না। কিং সাইজ একটা বেড, বিশাল বড়। এদিকে পর্দা সরালো আপনারা দেখতে পাবেন গরুমারা ফরেস্ট। আর তার সাথে অন্যান্য রুমেও যেগুলো থাকে এখানেও তাই আছে। নিচে একটা রেফ্রিজারেটর দেওয়া হয়েছে মিনি, তার সাথে টিভি। এখানে ডেকোরেশনটা নিয়ে কোনো কথাই হবে না, এখানে একটা বিরাট বড় একটা মিরর দেওয়া হয়েছে, আর তার সাথে একটা আলমিরা দেখিয়ে দিই আপনাদের, বিশাল বড়। এদিকে বাথরুমটাও একবার দেখিয়ে দিই, এটা সিঙ্গেল বেডরুমের জন্য যথেষ্টই বড়, খুব সুন্দর। শ্যাম্পু সাবান তো দিয়ে দেওয়াই থাকে, আর উপরে শাওয়ারের এখানে যখন স্নান করবেন তার জন্য এখানে ম্যাট্রেসও নিচে পাতা আছে, খুব ভালো যাতে স্লিপ না পড়ে যান। এই টয়লেট আর এই বেসিন, মানে লুকসের দিক দিয়ে কোনো কথাই হবে না, একদম অ্যাস্থেটিক, দারুণ লুক। এই দুটো বিল্ডিংয়ের একটা কানেকশন ব্রিজ আছে, স্কাই ওয়াক, এটাও দারুণ। আপনারা চাইলে যদি আপনাদের ডিনার বা লাঞ্চ এখানে করতে চান সেটা এখানেও করতে পারেন, ফাটাফাটি। এই স্কাই ওয়াকের যে ব্রিজটা আছে এটা একটা অন্য মাত্রা এনে দিয়েছে এই বিল্ডিং দুটোকে কানেক্ট করে, দারুণ লাগছে। এদিকে পুরো লন এরিয়া খুব ভালোভাবে দেখা যাচ্ছে, আর এইদিকে গরুমারা জঙ্গল। রুটি, মটন আর স্যালাড।
আমাদের দুটো টাওয়ার আছে, একটা টাওয়ারে 16টা রুম আছে ফার্স্ট টাওয়ার, আর একটা টাওয়ারে 12টা রুম আছে। এই 16টা রুমে কিছু ভ্যারাইটি আছে, একটা ডবল বেডরুম, সেগুলো আছে আপনার সমস্ত ফরেস্ট ভিউ। আর যেগুলো ট্রিপল বেডরুম সেইগুলোতে আছে আপনার ফরেস্ট ভিউ এবং এইদিকে আপনার লন ভিউ, দুটো বোথ ভিউ। ট্রিপল বেডের রেট আছে আপনার 3,500 টাকা, আর ডবল বেডগুলো রেট আছে 3,000 টাকা, এবং এর সাথে ইনক্লুডিং ব্রেকফাস্ট। কটেজে এখন আমরা 2,500 ইনক্লুডিং ব্রেকফাস্ট। গেস্ট পছন্দ মতন নিজের মতন অর্ডার করবে, যেটা অর্ডার করবে আমরা রুমে, রেস্টুরেন্টে বা লনে, যেখানে গেস্ট কমফোর্টেবল সেই জায়গাটা আমরা সার্ভ করি। বসার মতো দুটো টেন্ট আছে, সোফা দেওয়া আছে, লনে বসার জায়গা আছে, আলাদা করে যদি কেউ চেয়ার টেবিল আমব্রেলা দিয়ে বসতে চায় সেটাও আমরা অ্যারেঞ্জ করে দিই। পিছনে একটা ছোট্ট একটা লন আছে একদম ফরেস্ট ভিউ, সেটাতেও যদি কেউ বসতে চায় সেটাও আমরা অ্যারেঞ্জ করে দিই। কেউ যদি ওপরে আমাদের স্কাই ওয়াক আছে, সেই স্কাই ওয়াকে বসে যদি কিছু খাবার অর্ডার করে সেখানটাও আমরা সার্ভ করি। গেস্ট যেখানে কমফোর্টেবল আমরা মোটামুটি সেই জায়গাগুলোতে গেস্টকে খাবার সার্ভ করি, বা গেস্টকে যে চাই আমরা যত বেশি গেস্ট এখানে কমফোর্টেবলি থাকতে পারে। টাইমিংস আছে, সকাল 6টা থেকে শুরু হয়। গেস্ট তার সুইটেবল টাইম অনুযায়ী বললেই আমরা গেস্টকে বুকিং করে দিই। একদম গাড়ি আমাদের জিপসি, যেটা সাফারির জন্য যে জিপসিটা, সেটা আমরা এমনভাবে অ্যারেঞ্জ করি যাতে আমাদের একদম গেট পর্যন্ত চলে আসে। এখান থেকে গেস্টকে পিক আপ করে গেস্টকে এখান থেকে আবার ড্রপ করে দিই। আর ট্রেনে এলে যদি কাছের স্টেশন যদি আমরা বলি, আমাদের সবচেয়ে কাছের স্টেশন পড়বে নিউ ময়নাগুড়ি স্টেশন, এখান থেকে মাত্র 20 কিলোমিটার। তারপরে আপনার পড়বে নিউ মাল জংশন স্টেশন, 35 কিলোমিটার ফ্রম ইয়ার। আর এরপরে যদি কেউ নিউ জলপাইগুড়িতেও নামে সেটাও আমরা অ্যারেঞ্জ করে দিই। এমনকি আমাদের সেটা ব্যবস্থা আছে, যদি গেস্ট আমরা কলকাতা থেকেও পিক আপ করে কলকাতাতেও ড্রপের ব্যবস্থা আছে। কারণ এগুলো যেমন সিজনে ধরুন কখনো কখনো রেট সাইড সিজনের জন্য 4,000 টাকাও উঠে যায়। নর্মালি ওটা মানে এটা হচ্ছে আপনার 8 সিটার গাড়িতে 3,000-এর মতন এগুলো কাছাকাছি থাকে, কখনো একটু এদিক ওদিক হয়। এগুলো ধরুন 2500-র মধ্যেই থাকে। কর্পোরেট ইভেন্ট অ্যারেঞ্জ করি, যে কোনো ডিলার মিট অ্যারেঞ্জ করি, সমস্ত কিছু এখানে এভেল করা যেতে পারে। বিশেষ করে আমরা এখন ডেস্টিনেশন ওয়েডিংটা খুব সুন্দর অ্যারেঞ্জ করছি। রিসেন্টলি আমাদের ডেস্টিনেশন ওয়েডিং হয়ে গেল, তারপরে কর্পোরেট ইভেন্ট তো হচ্ছেই, মানে রানিংও চলছে। আর এছাড়াও গেস্ট যদি ছোটোখাটো ধরুন বার্থডে পার্টি, অ্যানিভার্সারি পার্টি, বা কারো ধরুন কোনো হানিমুন ট্রিপ, সবগুলো আমরা অ্যারেঞ্জ করে দিই। এবং সেটা আমরা পুরো আমাদের নিজেদের দায়িত্ব নিই, গেস্ট পিক আপ ড্রপ থেকে সমস্ত কিছু অ্যারেঞ্জ, এবং ডেকোরেশন থেকে আরম্ভ করে এনিথিং। ক্যান্সেল আসলে আপনি যদি বুকিং করার আপনার যে ডেটে আপনার বুকিং আছে তার 10 days আগে যদি আপনি ক্যান্সেল করেন, তো একটা মিনিমাম চার্জেস কাছে 10% মতো চার্জেস আমাদের একটা অফিসিয়াল ডকুমেন্টস থাকে, যেটা বুকিং স্লিপের সাথে। তারপরে ধরুন 48 আওয়ার্সের আগে করলে কোনো চার্জেস, পুরোটাই চার্জেস রেখে যায়। আর আরেকটা আছে যে 5 days আমরা চেষ্টা করি গেস্টকে যে ওইটাকে পোস্টপোন করার জন্য, আগামী 2 মাস কি 3 মাসের মধ্যে যদি আপনি ওটাকে রিঅ্যারেঞ্জ করার চেষ্টা করি গেস্টকে দিই, যে আপনার অ্যাডভান্সটা রিটার্ন না নিয়ে আপনি এটাকে রিঅ্যারেঞ্জ করতে পারেন। বুকিংয়ের আমাদের ওয়েবসাইটে অনেকগুলো নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন করেও বুকিং করা যায়। তাছাড়াও আপনার GoIBO, মেক মাই ট্রিপ, এই দুটো জায়গা থেকে অনলাইনে আপনি বুক করতে পারবেন। আর আরও একটা বুক করতে আমাদের অফিস আছে কলকাতার শান্তিনিকেতন বিল্ডিং, ওখানে গিয়েও আপনি বুকিং করতে পারেন। সবচেয়ে বড় যে ফোন নাম্বার এ করলে আমরা সেটাকে বিভিন্ন অপশান দিয়ে বুকিং করিয়ে দিই। 9830353940 একটা নাম্বার। আরও একটা নাম্বার আছে আপনার 9051935666। আরও একটা নাম্বার আপনার আসবে 9051621555। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।